রাধে শ্যাম, রাধে রাধে। জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। আজকে আমরা আলোচনা করব ভাগবতের দশম স্কন্ধ চতুর্থিংশ অধ্যায় গোপিকাগণের বিরহ গীত, এবং তার সঙ্গে আলোচনা করব পঞ্চত্রিংশ অধ্যায় কংসের স্বপ্ন দর্শন মন্ত্রণা। হরিনাম শ্রবণ করো, হরিনাম জপ করো, হরিনাম কীর্তন করো। কলিতে জ্ঞান যুগ নহে, কর্মযুগ নহে, কলিতে ভক্তি যুগ ব্যতীত আর কোনো যুগ নেই। আনন্দ লীলাময়ং বিগ্রহায় হেমাবদী বচ্চ বিভীষুন্দরায় তস্মৈ মহাপ্রেমর্ষে চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিবসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় রাধা মদন গোপাল, শ্রী রাধা মদন গোপাল। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে রাধে। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী, বিশ্বভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে শ্যাম রাধে রাধে। সুখদেব কহে রাজা করো অবদান, ভক্তের কবু নাই বলে হরি ভগবান। ভগবান কোন সময় ভক্তকে বলেন না। যবে গোপীনাথ গোষ্ঠে করে গমন, গোপীচিত্ত দায়দূত কৃষ্ণের কারণ। গোপীচিত্ত কৃষ্ণের কারণ। কৃষ্ণ বিরহেতে সবে দিবস কাটায়, সারাদিন সবে মিলি কৃষ্ণলীলা গায়। সারাদিন সবাই কৃষ্ণলীলা গাইতে লাগলো। নিত্য যদি ভগবানের না পায় দর্শন, পলকে পলয়ে তবে ভাবে গোপীজন। প্রভুকে দর্শন না পেলে পলয়ের পলয়, একটা চোখের পাতা নড়ে না, তবু প্রভুর জন্য ভাবতে থাকে প্রভু। সেই কূপে গোপীগণ বসিয়া তখন পরস্পর কহিতেন কৃষ্ণের বচন। হের সখী নিজ হস্তে রাখি গণ্ডস্থল, কেমনে নাচায় হরি নয়ন যুগল। হের দেখো সখী, আমার সে কানায়া কিভাবে নয়নের যুগল নাচায়। হের সখী নিজ হস্তে রাখি গণ্ডস্থল, কেমনে নাচায় হরি নয়ন যুগল। আমার প্রভু কিভাবে সেই নয়নের যুগল নাচায়। দেখছো সখীরা, এক সখী আর এক সখীকে বলছে, অদরে মুরলী ধরি মদন মোহন। অদরে দুই হাতে মুরলী, অদরে মুরলী ধরি মদন মোহন। অদরে আমার প্রভু মুরলী ধরি মদন মোহন। কেমনে বাজায় বাঁশি মানস হরণ। সেই বাঁশিতে সমস্ত গোপীগণের মন হরণ হয়ে যায়। যখন শ্বশুরে বেণু করে বাদন, জগতের নারী সব মোহিত তখন। যখন প্রভুর সুর হয়, প্রভু যখন বাঁশিতে টান দেন, সমস্ত জগতের বিশ্ব জগতের বিশ্ব ব্রহ্মাণ্ডের নারীদের মন মোহিত হয়ে যায়। সুমেধুর বেণুরব করিয়া শ্রবণ, ত্রিজগতে মোহিত না হয় কোনো জন। হের সখী দেবগণ শুনিবে নুরব, নিজ নিজ পত্নীর সঙ্গে শুনে আসে সব। এই বাঁশির সুরে সমস্ত দেবগণ স্বর্গে থেকে নিজ নিজ পত্নীর সঙ্গে সবাই এই ব্রজে আসিয়া যান প্রভুকে দর্শন করার জন্য। প্রভুর সেই বাঁশির সেই টান। বেণুরব শুনি সবে আনন্দিত মন, মদন পীড়নে তথা হয়ে অচেতন। সবাই অচেতন হয়ে যান সেই বাঁশির সুরে। দেবের রমণী তবে লজ্জিত অন্তরে, কৃষ্ণ পথে নিজ চিত্ত সমর্পণ করে। দেবের রমণী, আমরা তো সাধারণ মানুষ, সেই দেবতার রমণীরা নিজের সেই চিত্ত, এই যে চিত্ত, নিজের সমস্ত মন গোবিন্দের চরণে অর্পণ করিয়া দেন। শিথিল কবরী অঙ্গ বশ যে হয়,
কঠিন বসনাতি কটু সমুদয় স্মৃতির কবরী, এই যে কবরী, সেই কবরী অবসরে যায়। মহামোহ মুগ্ধ দেববধূগণ তবে প্রতিস্কন্দে দিয়া মুখ নিরক্ষয়ে সবে। প্রতিস্কন্দে হাত দিয়ে তাকিয়ে থাকে আমার প্রভুর চরণ দর্শন করার জন্য। গিয়েতে যাইয়া কারো মন নাই চায়, শ্রীকৃষ্ণ বিরহ বেতা সহা নাই যায়। সখীরা যখন রাস করিয়া ঘরে আসলেন, তখন ওদের আর কৃষ্ণ যে ছাড়া পাগলিনী আর ব্যথা। অসহ্য যন্ত্রণা হয় কৃষ্ণ দর্শন, কিবা মনোহর রূপ মেঘের বরণ। কিবা সেই প্রভুর সেই মনোহর রূপ, সেই মেঘের কারণ। কস্তুভ শোভিত বক্ষ আবা সমুজ্জ্বল, মেঘকুলে সৌদামণি যথা জলমল। কমনীয় রূপে করে ঘরে কামিনীর মন, বিনোদ অদরে বেণু করে বাদন। বিনোদ অদরে সেই বেণু বাদন করে। হসিত অদরে বেণু বাজায় যখন, ত্রিজগতে নারী যত অস্থির জীবন। ত্রিজগতে নারীরা অস্থির হয়ে যায়। শ্রবণে সে বংশীরব হেন যতা দশা হয়, সে দুঃখের কথা সখী কইবার নয়। অল্পমতি নারী জাতি শুনিবে এনুরব, জ্ঞানহারা বমোহিত স্থির নেত্র সব। সবাই জ্ঞানহারা আর নেত্র স্থির হয়ে যায়। মধুরসে বেনুরব ব্রজ শিশুগণে, মৃগ দেনু বৎস আদি সবে অচেতনে। বাঁশরি বাজায় যবে যশোদা আনন্দন, ঊর্ধ্বশ্বাসে ঊর্ধ্বমুখে করে দর্শন। বক্ষ তৃণ চারি সবে ঊর্ধ্বপুচ্ছ করি, আকলিত প্রাণে যায় সেই শব্দ করি। যখন আমার প্রভু বাঁশি টান দে, সমস্ত ধেনুগণ সেই বৃক্ষ যে গাছ মুখে রেখে প্রভুর দিকে তাকিয়ে থাকে। হায় প্রভু, সেই জীবনে যেন প্রভুকে যেন দর্শন করে, আর যেন সারাটা জীবন যেন প্রভু তোমাকে দর্শন করতে পারি। সেই অবলা গাভীরা, সেই ধনুবৎস গাভীরা প্রভুর দিকে তাকিয়ে থাকে। মুখেতে দরিয়া তৃণ নাকায় চর্বণ, মুখে তৃণ দরিয়া ছাবায় না। চিত্রের পুতুলি সম স্থির নয়ন, চিত্রেতে যেন রাধারানীকে, আমার রাধা গোবিন্দের যুগল বিগ্রহকে স্থান করে দুই নয়ন দেখে প্রভুর দিকে তাকিয়ে থাকে। স্তন চারি বৎস যত ঊর্ধ্বমুখে যায়, যে সমস্ত গাভী মাতার বাছুরগুলা স্তন পান করছে, তারা কি স্তন ছাড়িয়া প্রভুর দিকে তাকিয়ে আছে? বলসখী বেনুরবে চেতক না পায়। চকিত মেঘের দল স্থির নেত্রে চায়, বেনুরব শুনি সব ঊর্ধ্ব সাহসে দায়। চকিত মেঘের দল, হরিণের দল, ওরাও কিন্তু বেনুরব শুনিয়া প্রভুর দিকে তাকিয়ে থাকে। নবদুর্বা কেউ আর না করে চর্বণ, আকুল অন্তর সবে বিহীন চেতন। আকুল ভাবে প্রভুর চরণে দর্শন পাওয়ার জন্য সবাই তাকিয়ে থাকে গো। নির্মিলিত নেত্র সবে যেন নিদ্রা যায়, কাষ্ঠর পুতুলি সম স্থির দৃষ্টি চায়। আরো শোনো প্রাণসখী শিকেশা আঁকা পরে, ঊর্ধ্বপুচ্ছ করে নিত্য হরিষ অন্তরে। সে কারণে মত্ত সবে শুনিবে নুরব, বৃক্ষ পরে নৃত্য করে শিখি গণ সব। বৃক্ষ পরে সবাই নৃত্য করে। শুনো সখী যমুনার কেমন কৌতুক, বেনুরব শুনি মনে কতই উৎসুক। বিপরীত গতি করে আনন্দ অন্তরে, মন্দ গতি শান্ত ভাব সেই বেনুস্বরে। আকুল হয় সে কৃষ্ণরূপ দর্শনে, কৃষ্ণ পদ রজ আশা করে মনে মনে। সবাই সে প্রভুর চরণের রেণু, চরণের দর্শনের জন্য সবাই ব্যস্ত। সেই গাভী, সেই মৃগ, সেই দেবতা রমণীগণ, সেই ব্রজবাসীগণ সবাই প্রভুর চরণের দাস হওয়ার জন্য বস্তু। প্রভু তোমার চরণের একটা রেণু যদি আমার মস্তকে পড়ে প্রভু, আর কিছু চাই না প্রভু। এত ভাবি স্থিরগতি হয় শ্রুত সতী, কৃষ্ণমুখ দর্শনে হয়রি ইষ্টমতি। কৃষ্ণপদ আসে নদী পুলকে বর্ণিত, প্রফুল্ল হৃদয়ে দায় হইয়া দাবিত। সেই নদী যমুনা নদী, প্রভুকে দর্শন করার জন্য সেই যমুনা মা
দুই হাত করে প্রভুকে প্রার্থনা করে, প্রভু তুমি আমার জলে আসিয়া তোমার চরণ স্পর্শ করো, তোমার চরণ স্পর্শ করলে নিজেকে আমি ধন্য মনে করব। শুনো সখী কি কইব কৃষ্ণের কাহিনী, যখন বাজানো বেনু প্রাণ কৃষ্ণ তিনি। এক সখী আরেক সখীকে বলছে, সখী রে সখী কি কইব কৃষ্ণের কাহিনী, যখন বাজান কি বেনু প্রাণ কৃষ্ণ তিনি। বন্য পশু স্তব্ধ হয় শের বস্ত্র বনে, শীঘ্র করি দায় সবে কৃষ্ণ দর্শনে। কৃষ্ণের নিকটে গিয়া স্ত্রীর নেত্রে চায়, কইতে বাসির গুণ কে পারে দরায়। সরস্বতীতে খেলা করে রাজংশ যত, বেনুরবু স্ত্রীর নেত্র যেন যেন সবে হতো। সরস্বতীর খেলা, রাজহংসরাও কিন্তু প্রভুর চরণের স্পর্শ পাওয়ার জন্য তাকিয়ে থাকে প্রভুর জন্য। হংসিস ক্রিয়া নাই করে আনন্দেতে, বেনুরবে দাস সবে সরসী জলতে। কি আর কইব সখী কইতে না পারি, বন মাঝে বনলতা যত সারি সারি। সেই বনের বনলতা সারি সারি, সবাই প্রভু সবাই সমস্ত গাছ বৃক্ষ লতা সবের মস্তক নিচু হইয়া প্রভুর চরণ পাওয়ার জন্য। পুষ্পে সুশোভিত সখী পলবরে নত, আরো শুনো সারি সারি তরুগণ যত, সমস্ত তরুগণ সব নত। শুনো সখী মাধবীশে নবতরু পাশে, আলিঙ্গন নিজপতি কয়েই কতই উল্লাসে। যত পল্লবিত শাখা সুবাক আর তায় কত, জীবগণে ছায়াদানে তুষে অবিরত। সমস্ত জীবগণকে সেই বৃন্দাবনে গাছপালা লতা বৃক্ষ ছায়াদান করার জন্য, আমার প্রভুর চরণ দর্শন করার জন্য বৃন্দাবনে আজও সমস্ত গাছপালা লতা বৃক্ষ মাথা নিচু করে আছে। আমার কথা বাবা সত্যি যদি না হয়, বৃন্দাবনে গিয়ে দেখবেন প্রতিটা গাছপালা বৃক্ষের মাথা নিচু আছে। বেনুরবে হয় সবে চঞ্চল অন্তর, সবাই চঞ্চল অন্তর স্থিরভাবে দেখে সবে শ্যাম কলবর, সবাই স্থিরভাবে প্রভুর কলেবর দেখার জন্য। অগণন তরুগণ পুলকে বর্ণিত, বেনুরবে হয় সবে আনন্দে মোহিত। প্রভুর বেনু সবাই আনন্দে। আরো শুনো অলিগণ মত্ত মধু পানে, শ্রবণ জুড়ায় সমুদ্র গানে। মৌমাছির গান, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে। সবসময় ওরা নাম করতে থাকে বৃন্দাবনে। গুন গুন করে করে রবে করে মন্দ মন্দ গতি, বেনুরবে জুটে সব আনন্দেতে অতি। সবাই আনন্দেতে নাচিয়া থাকে। কি করিব প্রাণসখী স্বরূপের গটা, লোলাটে তিলক শুভে চন্দনের ছটা। আমার প্রভুর লোলাটে তিলক চন্দনের ছটা এত আনন্দময়। তুলসী মঞ্জুর শুভে কন্যাতে সুন্দর, প্রভু সেই কন্যাতে তুলসী কুণ্ডলের মধ্যে তুলসী মঞ্জুরির মতো, সেই গন্ধে মহানন্দে যত মধুকর। অবিরত দায়জতা যশোদানন্দন, বেনুরবে মত্ত সবে হয় যে তখন। সবাই প্রভুকে দর্শন করার জন্য গাছপালা লতা বৃক্ষ কীট পতঙ্গ সবাই প্রভুকে দর্শন করার জন্য তাকিয়ে থাকে। সবাই ভাবে, প্রভু তুমি গোলক থেকে এসেছো আমাদেরকে দর্শন দেওয়ার জন্য, তোমার চরণ যাতে রেণু যাতে আমার মস্তকে পড়ে। কৃষ্ণ অরুষবে করে গমন, কি আর কইব সখী সে কথা এখন। সখী রে সখী কি আর কইব, এই বৃন্দাবনের যে প্রভুর লীলা কত সুন্দর মধুর লীলা। যেই বেনু রব কৃষ্ণ করে চাঁদ মুখে, অমনে সে অলিগণ গানে করে সুখে। কি আর কইব সখী সে অদ্ভুত কথা, কইতে কৃষ্ণের গুণ গুছে মনোবেতা। প্রভুর কথা বলতে বলতে সখীরা কাঁদতে কাঁদতে লাগলো, বলল প্রভুর কথা বললে মন জুড়ায় যায়, বেতা লাগে। কারণ আমরা চাই প্রভুকে সবসময় হৃদয় সিংহাসনে রাখতে। শুনো সখী ব্রজমাঝে গিরিগু বর্ধন, বেনুরবে আছে মত্ত সদা সর্বক্ষণ। সেই গিরি গোবর্ধন
সেই বাঁশি রবে এখনো সেখানে টিকে আছে। কত যে আনন্দ ধরে এই গিরিবর শান্তবাবু উচ্চ শির পুলকন্ত শান্তভাবে দাঁড়িয়ে আছে। আরো শুনো প্রিয় সখী জলদের দল, বেণুরবে স্তব্ধ সবে চকিত সকল। সশঙ্কিত মন্দগতি সেই বংশী রবে, অনুক্ষণ শান্ত মনে আছয়ে নীরবে। যে গুরু গর্জনে আরো নয় দর্শন, ভয়ঙ্কর শব্দ আর না হয় শ্রবণ। বিজলির কটার দেখা নাই যায়, অশনি পতন সখী না হয় দৌড়ায়। আর যখন আমার প্রভু গিরিগোবর্ধন ধরলেন, তারপরে ইন্দ্র আর ব্রজেতে আর ব্রজপাত করল না, আর সেই বিজলি আকাশে জ্বলল না। রবিকের তপ্ত জীব না হয় এখন, ছায়াদানে তাপরা আসি করেনি বারণ। ছায়াদানে সমস্ত তাপ নিবারণ করেন সেই সূর্য। কি আর কইব সখী রে সখী, আরো দেখো মন্দ মন্দ হয় বরিশন, সুশীতল হয় যত জগত জীবন। এই রূপে গোপীগণ কৃষ্ণ গুণ গায়, কোন গোপী কয়ে ডাকি যশোমতী যায়। এক গোপীরা যশোমতী মা যশোদাকে বলে, তোমার ভাগ্যর কথা কি কইব মা, কি কইব আর যশোদা। গোপকীরা ভালো জানে তোমার কুমার গোপকীরা ভালো জানে। বাজায় বিনোদ বেনু মনোহরতী, কেবা তারে শিকাইল কহ গুণবতী। এ যশোদা মাইয়া, तुम्हारा लाला इतना मधुर सुर में से बंसी बजाता है, कौन सिखाया तुम्हारा लाला को? কে শিখাইছে তোমার লালাকে এত সুন্দর বাঁশি বাজানো? অন্যেরও শিক্ষিত নয় জানেন নিশ্চয়, আপনি শিখেছে তাই অন্য তা না নয়। আমরা তো জানি আমাদের লালা কারো কাছ থেকে শিখে নাই, কোথা থেকে শিখলো? আপনি আপন মনে সেই বাঁশি বাজাইতে শিখলো। ওদরে দরিয়া বংশী বাজায় যখন, অমনি হরিয়া লয় সবাকার মন। মা যশোদা, তোমার ছেলে আমার ঠাকুরজি যখন বাঁশি বাজায়, সমস্ত ব্রজবাসীর মন হরণ করিয়া নেয়। জগতের জীবজগত মুগ্ধ হয় সবে, বংশী ডবে জগত স্থির কেউ নয়। কেউ স্থির থাকতে পারে না বংশীর ধ্বনিতে। কি কইব দেনুগণ সবে মুগ্ধ তাই, মুনি ঋষি সকলতে চেতন হারায়। দেনুরব বৎস দেনুরা, মুনি ঋষিরা ব্রাহ্মণরা চেতন হারিয়ে যায় প্রভু সেই বাঁশির শব্দে। হারাইয়া তত্ত্বজ্ঞান সকলে মূর্ছিত, পতিত ধরণী তলে হইয়া মোহিত। বিচলিত বংশীরবে অমরের প্রাণ, মহাময় পায় সবে হারাইয়া জ্ঞান। কি জানি সে বংশীরব কি হয় কেমন, মুরা কোনো ছাড়মুগ্ধ যতদেব গণ। মুরা কিবা জানি বলো কুলের কামিনী, বংশীরবে হৈসবে মুরা পাগলনি। সেই বংশীরবে আমরা পাগলের মতো হয়ে গেছি। কিবা পদ মনোহর কত রূপ তাই, ধ্বজা বজ্রাঙ্কুশ চিহ্ন আছে সেই পায়। দরজা বজ্রাঙ্কুশ সেই গোবিন্দের চরণে আছে। মরালো জিনিয়া গতি কত সুবাদরে, মৃদু মৃদু গতি তার পৃথিবী উপরে। কিবা মৃদু হাস্য নন আরক্ত অন্তরে, কিবা হাস্য আরক্ত অন্তরে। যে হেরে সে মুগ্ধ হয় আনন্দ বরে, একবার প্রভু সেই বদন যে দর্শন করে সে মুগ্ধ হয়ে যায়, আর কোনোদিন প্রভুকে ভুলে না। যত অবলার প্রাণ আকুল যে তাই, সমস্ত ব্রজবাসীর অবলার প্রাণ তোমার লালা ঠাকুরজি। দাসী হতে ইচ্ছা হয় সেই রাঙ্গা পায়। হে যশোদা, আমরা সমস্ত ব্রজবাসী তোমার লালার চরণের দাসী হইতে চাই। সখীরা বলছে, সবচারী সেই পদে রত হয় মন, বিনামূল্যে দাসী হইতে চাই অনেকক্ষণ। আমরা কিছু চাই না গো যশোদামা, আমরা তোমার লালার চরণে দাস হয়ে যাই। আমাদেরকে তুমি দাসত্ব দেও মা যশোদা। সখীরা
মা যশোদাকে বলে, কিবা মনোহর হাস্য, কিবা সে বদন, কিবা যুগ্ম বুড়ু তায় ছাড়ু দর্শন। সেই যুগ্ম বুড়ু, তাহা দর্শনে আঁকি পিরাতে না পারি, মদন পীড়ায় জ্বালা সইবারে নারী। একে তো অবলা তায় মদন পীড়ন, কিরূপে পাশরি বল অস্থির জীবন। কিরূপে পাশর অস্থির জীবন আমরা, অনঙ্গ পীড়ন সবে আকুল অন্তরে, মোহিত ব্রজের নারী মুগ্ধ নিরন্তর। সমস্ত ব্রজবাসী মুগ্ধ হয়ে যায়। কিহার কইব সখী অস্থির জীবন, সম্বরিতে নাই পারি কটির বসন। কটির বসন সম্বরী সমস্ত খুলে পড়ে সেই বাসী রক্তে। শিথিল ভূষণ স্তব স্থলিত দরায়, কনক বিচ্ছেদ প্রাণ রাখা নাই যায়। গোবিন্দ ছাড়া আমাদের প্রাণ কোনো সময় থাকে না, মনে হয় যেন আমাদের হৃদয় থেকে কেউ নিয়ে গেছে। তাই আমরা ব্রজবাসী সবসময় প্রভুকে আমাদের সামনে রাখতে চাই, যাতে প্রভু সবসময় আমাদের সামনে থাকে। কি আর কইব সখী গুণ পরিচয়, সামগুণ বর্ণিবার শক্তি নাই হয়। এক হস্ত সকাস্কন্দে আরো হস্তে বেনু, মৃদগতি দায় সবে চড়াইতে দনু। এক হস্ত সকাদের কাঁধে, আরেক হস্তে বেনু নিয়ে আমার গোবিন্দ গছারণে যান। যখন বাজায় বাসি সে কালো রতন, তখনই অস্থির হয় গোপিকার মন। সমস্ত গোপিকার মন অস্থির হয়ে যায়। জ্ঞানারা হই মোরা যেন উন্মাদিনী, গৃহ আশা চারি সবে যতক গোপিনী। আমাদের গৃহেতে থাকার মন নাই গো, গৃহ থেকে আমরা চলে যেতে চাই। সব সময় প্রভুর চরণে দাসত্ব লাভ করে প্রভুর সঙ্গে থাকতে চাই। বেনুরূপে আকলিত ব্রজের কামিনী, আমাদের মতো যত বনের হরিণী, আমাদের মতো বনের হরিণী পশু পাখি সবাই প্রভুর সঙ্গে থাকতে চায়। প্রভুকে ছাড়া কেউ এক সেকেন্ডও থাকতে চায় না। মা যশোদা কি করি এখন? শ্রবণে বেনুর রব চকিত অন্তরে, শ্রীনত্র সবে তারা স্তব্ধ নিরন্তরে। শুনগ যশোদা সতী তোমার নন্দন, হে যশোদা হে মাইয়া, শুনো মা তোমার নন্দন ঠাকুরজি যমুনার যায় যবে লইয়া গদন। যখন গদন নিয়ে যমুনাতে যায়, রচিয়া মোহন বেনু কুন্দের মালায়। সেই মোহন বেনু আর মালা সকাগণ সঙ্গে যবে রঙ্গেতে খেলা। যখন সকাগণ সঙ্গে খেলা করে, মনোহর এই দৃশ্য করিয়া দর্শন। এই দৃশ্য যখন আমরা দর্শন করি গো, হে যশোদা মাইয়া, আমাদের প্রাণ জুড়িয়া যায়। আকলিত হয় যত প্রণয়িনী মন, মৃদু মন্দ গন্ধ বড় বয়সে সময়। সেই সময় যেন একটা গন্ধ বাইর হয়, কোথা থেকে আছে জানি না। যখন খেলা করে সেই ব্রজের শিশুগণ নিয়ে গছারণে গিয়ে চন্দনের গন্ধ সেতা মনোমুগ্ধ হয়। উপদেবতার দল জুটিয়া সকলে, গীতবাদ্য স্তব সবে করে দলে দলে। তখন উপদেবতার দল আসিয়া সবাই গীত বাদ্য সবাই স্তব করে। কোথা থেকে আসে জানি না গো মা যশোদা। পূজা উপহার আনি ভক্তি সহকারে, শ্রীকৃষ্ণের উপাসনা করে চারিদারে। সবাই পূজা উপহার নিয়ে আসে, আসিয়া কৃষ্ণকে চরণ সেবা করে। এই ওই দেখো সখী হলো বিবাহ অবসান, ওই দেখো গৃহে ফিরে কৃষ্ণ ভগবান। এই দেখো সখী বিবাহ অবসান হচ্ছে, আর আমার কানাইয়া ঠাকুরজি আমার ব্রজেশ্বর গৃহেতে আসছে। কি সুন্দর টামে আসে ধনুগণ সঙ্গে, সখাগণ সঙ্গে করি নাচে কত রঙ্গে। নাচি নাচি আমার কানাইয়া আসে। যখন যায় তখন বলে, ভালো করি সাজারে মা, আমরা গোষ্ঠে যাব রে। মাকে বলে, মা সাজিয়ে দে। আবার গোষ্ঠ থেকে ফিরার সঙ্গে সঙ্গে আমার মা, আমার যশোদা মাইয়া আমার রামকৃষ্ণকে কুলে করে ননে খাবান। এত মনোহর দৃশ্য ভোলা যায় না। তা দর্শনে মোরা আনন্দিত কত, ধেনুর পশ্চাতে উড়ে দুলা অবিরত। ধেনুর পশ্চাতে যে দুলা উড়ে,
অলকা আবৃত মুখ চারু দর্শন, দেনুর পশ্চাতে নাচি করে আগমন। চারিদিকে সকাযত নাচি নাচি যায়, যেন তারা গেরা শশী কত শোভা পায়। যেন সূর্যের চতুর্দিকে একটা গেরা শশী চন্দ্র ঘুরতেছে। তায়ে বিন্দু বিন্দু কর্ম ললাটে দর্শন, বনমালা কণ্ঠে শুভে নয়নে অঞ্জন। আমার প্রভুর বনমালা কণ্ঠে আর নয়নের মধ্যে অঞ্জন মানে কাজল, এত সুন্দর। কিবা শুভা সমুজ্জ্বল কর্ণের কুণ্ডল, সেই আমার প্রভুর যে কর্ণের কুণ্ডল, এত সুন্দর সেই কুণ্ডল। কিবা মুখ শশী তায়ে করে জলমল। প্রভুকে দর্শন করলে আরেকবার দর্শন করার ইচ্ছা জাগে গো মা যশোদা। ওদরে বাঁশরি দোরা বঙ্কিম নয়ন, মত্ত গজরাজ যিনি করেন গমন। কত শুভা কত আবা কহে না যায়, যেন কুমুদিনী পতি আসিল দরায়। প্রভাতে উঠিয়া পুনঃ সখাগণ সঙ্গে, গোচারেনে যায় সবে নাচি কত রঙ্গে। আবার প্রভাতে উঠিয়া আবার মাকে বলে, মা সাজিয়ে দাও, আমি যাব সখাগণ সঙ্গে গোচারণে। আমার কানাই বলাই আবার গোচারণে যান, কত আনন্দ। প্রভু যখন বাঁশির টান দেন, বাঁশির টানে সমস্ত দেনু বৎস প্রভুর পিছে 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 চলে যায়। আর প্রভু যান বাঁশির টান দিয়ে সবাইকে যমুনার চলে। আরো নাই হেরি মুড়া শেষশীর বদন, বিরহ অনেল হয় একান্ত দহন। সন্ধ্যাকালে পুনঃ হয় ব্রজে আগমন, শশীমুখ হেরি সবে আনন্দে মকন। নির্মাণ হয় তখন হয় বিরহ অনল, কৃষ্ণরূপ দর্শনে সবাই শীতল। প্রভুকে দর্শন করি আমরা ব্রজে সবাই শীতল হয়ে যাই। হেনরূপে ব্রজাঙ্গনা বলি এক মনে, কৃষ্ণ গুণ গান করে আপন ভবনে। আপন আপন ভবনে ওরা গান করতে থাকে কৃষ্ণ গুণ গান। শুকদেব বলে, রাজা করো অবদান, কৃষ্ণ অনুরক্ত যত গোপিনীর প্রাণ। সমস্ত গোপিনী প্রাণ কৃষ্ণ অনুরক্ত। কৃষ্ণ লীলা গান করি মুগ্ধ মন হয়, দিবস যামিনী দেখে কৃষ্ণেরও স্বপন। দিনের বেলা কৃষ্ণকে স্বপ্নে দেখে ওরা। বিরহ যন্ত্রণা যত যাহে নিবারণ, কৃষ্ণ লীলা গানে গোপী আনন্দে মগন। সুবোধর চিল গীত মহাভাগবত, শ্রবণে নয়ন নরপায় মুক্তি পদে। ভাগবত কথা শ্রবণ করলে ভক্তের মনে মুক্তি আসে, ভক্তের সমস্ত পাপ নাশ হয়ে যায়। আগামীকাল শরীরের প্রতি, আজকে শরীরটা খুবই খারাপ। দিন দিন সময় যাচ্ছে, আসবে সময় করবেন দমন, শুনবে না তোর বিনয় বচন। আর পারছি না, আজকে এইখানে সাঙ্গ করি। আগামীকাল 35 অধ্যায় কংসের স্বপ্ন দর্শন এবং মন্ত্রণা সম্বন্ধে আলোচনা করব। সমস্ত সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার শতকোটি প্রণাম। এই যে ভাগবতের কথা, জ্ঞান সাগরের তীরে দাঁড়িয়ে আমি শুদ্ধভাবে একটা ভাগবত বলার মতো আমার সেই সামর্থ্য শক্তি নেই। তবু আপনাদের চরণের দাসত্ব, আপনাদের চরণ দোলা আমার মস্তকে দিবেন। আমাকে সবাই কৃপা করেন যেন শেষের দিনে আমি রাধা রাধা নাম করে বৃন্দাবনে রাধারানী যুগল চরণে সজ্ঞানে যাতে ঈশ্বর দেহকে রাখতে পারি, আর কিছু চাই না। আমি যেন বৃন্দাবনে যাইতে পারি, বৃন্দাবনে যাতে দেহকে রাখতে পারি, আর কিছু চাই না। আপনাদের চরণ দলি আমার মস্তকে দিবেন, আমাকে কৃপা করবেন সবাই। আপনাদের কৃপা ছাড়া কিছু নেই, হয় না। রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম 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 রাধে শ্যাম শ্যাম রাধে রাধে। জয় রাধা জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।